বাংলার আকাশে দুর্যোগের মেঘ, আবারও আকাশ কালো করে প্রচন্ড গতিতে ধেয়ে আসছে ভয়ানক ঝড় বৃষ্টি। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি জানিয়ে দেব কদিন চলবে এই বৃষ্টি, ঠিক কি রয়েছে আজকে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার জেলার লেটেস্ট ট্রেন্ডিং আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রবিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশের মুখ ভার। রবিবার দিনভর এমনই আবহাওয়া থাকবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তবে উত্তরবঙ্গে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। মাঝে অতি গভীর নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিন কয়েক মুষলধারে বৃষ্টি হয়েছে। তবে নিম্নচাপের গেরো সরতেই দাপট কমেছে বৃষ্টির। রবিবার ভোর রাত থেকে ফের এক দফায় আকাশ কালো করে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয় কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, সোমবার ভারী বৃষ্টি হতে পারে 2 চব্বিশ পরগনা এবং নদিয়া জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 চব্বিশ পরগনা, নদিয়া সহ বীরভূম এবং মুর্শিদাবাদে। এবছর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির ঘাটতি রয়ে গিয়েছে। অধিকাংশ জেলাতেই 50%-এরও বেশি বৃষ্টি ঘাটতি ছিল। মাঝে দিন কয়েক ঢেলে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে এবছর বর্ষার বৃষ্টির ঘাটতি মিটবে না বলে মনে করছেন আবহাওয়াবিদরা। অন্যদিকে বৃষ্টির পরিমাণ এবার আরও বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের খবর এই পর্যন্তই। তো প্রিয় দর্শক বন্ধুরা, কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।